হ্যালো, আমি ডক্টর শোভানা, কনসালট্যান্ট নিউরোলজিস্ট চাইল্ড স্পেশালিস্ট। আজকে আমি একটা টপিক বলবো, সেটা হলো বাচ্চাদের একটা অনেকে কোয়েশ্চেন করে যে বাচ্চা খুব হেঁচকি তুলছে, হিক্কাপ হচ্ছে। হিক্কাপটা কি নর্মাল? হ্যাঁ, হিক্কাপটা নর্মাল। হিক্কাপের জন্য কোনো ভয় পাবেন না। নিউবর্ন বেবিজরা অনেক সময় হিক্কাপ তোলে এবং দিস ইজ আ কাইন্ড অফ ন্যাচারাল বার্পিং ফর দেম। হয়তো বার্পিংটা ঠিক করে হয়নি, তখনও একটু হেঁচকি তুলতে থাকে। ইট মে লাস্ট ফর, মনে করুন কিছুক্ষণ, 5 মিনিট, অনেক সময় 8 মিনিট অব্দিও থাকে, নিজে নিজে সেটেলও করে যায়। তো এটা একটা খুব কমন ফেনামেনা, এটা ফিজিওলজিক্যাল অনলি। এর জন্য হয়তো ভয় পাবেন না, এটা নর্মাল।